এক সবুজে ভরা শান্ত গ্রামের পাশে ছিল একটি বড় জঙ্গল। সেই জঙ্গলে অনেক রকম পশু পাখি বাস করত। তাদের মধ্যে ছিল একটি ছোট্ট টুনটুনি পাখি। টুনটুনি খুব ছোট হলেও সে ছিল খুব বুদ্ধিমান আর সাহসী। জঙ্গলের আরেক কোণে থাকত এক চতুর শিয়াল। শিয়াল সব সময় খাবারের খোঁজে ঘুরে বেড়াত। সে মাঝে মাঝে ছোট ছোট পাখিদের ধরেও খেয়ে ফেলত। তাই জঙ্গলের পাখিরা তাকে খুব ভয় পেত। একদিন সকালে টুনটুনি একটি গাছের ডালে বসে সুন্দর করে গান গাইছিল। তার মিষ্টি কণ্ঠে পুরো জঙ্গল ভরে গিয়েছিল। ঠিক তখনই নিচ দিয়ে শিয়াল হাঁটছিল। সে টুনটুনির গান শুনে উপরে তাকাল। শিয়াল মনে মনে ভাবল, আহা, কি সুন্দর ছোট পাখি, যদি এটাকে ধরতে পারি, আজকের খাবার হয়ে যাবে। শিয়াল তখন খুব মিষ্টি গলায় বলল, ওহে টুনটুনি, তোমার গান তো খুব সুন্দর। আমি জীবনে এমন মিষ্টি গান শুনিনি। টুনটুনি বুঝতে পারল শিয়াল কিছু একটা ফন্দি করছে। তবুও সে শান্তভাবে বলল, সত্যি, আমার গান কি এতই ভালো? শিয়াল বলল, অবশ্যই, কিন্তু তুমি যদি একটু কাছে এসে গান শোনাও, তাহলে আমি আরও ভালো করে শুনতে পারব। টুনটুনি তখন বুঝে গেল শিয়াল তাকে কাছে ডাকছে যাতে তাকে ধরে ফেলতে পারে। সে একটু ভেবে একটা বুদ্ধি বের করল। টুনটুনি বলল, ঠিক আছে, আমি কাছে এসে গান গাইব, কিন্তু তার আগে তুমি কি একটু চোখ বন্ধ করবে? আমি লজ্জা পাই, কেউ তাকিয়ে থাকলে গান গাইতে পারি না। শিয়াল ভাবল, এতে তো কোনো সমস্যা নেই। সে তো চোখ বন্ধ করলেও টুনটুনি কাছে আসবে। তখনই সে লাফিয়ে ধরে ফেলবে। তাই শিয়াল চোখ বন্ধ করে বলল, ঠিক আছে, আমি চোখ বন্ধ করলাম। এখন তুমি কাছে এসে গান গাও। টুনটুনি তখন হেসে উড়ে অন্য এক উঁচু ডালে চলে গেল। তারপর জোরে জোরে গান গাইতে লাগল। শিয়াল কিছুক্ষণ অপেক্ষা করল। তারপর চোখ খুলে দেখে টুনটুনি অনেক দূরে বসে আছে। টুনটুনি তখন হাসতে হাসতে বলল, শিয়াল ভাই, তুমি খুব চতুর হতে পারো, কিন্তু সবাইকে বোকা বানানো যায় না। ছোট হলেও আমার বুদ্ধি আছে। শিয়াল খুব লজ্জা পেল। সে বুঝল তার ফন্দি ধরা পড়ে গেছে। সেদিন থেকে শিয়াল আর কখনো টুনটুনিকে ধরার চেষ্টা করেনি। আর জঙ্গলের সব পাখি টুনটুনির বুদ্ধির খুব প্রশংসা করল।